গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল অমিত মন্ডল ব্লগস। তো গাইজ আজকের ভিডিওটা হলো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী কারণে। তো আজকে এই যে এই হেলমেটের মধ্যে গোপ্রোটা দেখতে পাচ্ছ, এটা আজকে আমি লাগিয়ে আজকে লোকের কিছু রিয়াকশন নিব। তো আজকে সোমবার আমাদের এখানে বাজার, তো আমি ভাবলাম যে একটা রিয়াকশন ভিডিও নেওয়াই যাক। তো অনেক দিন হয়ে গেলো ভিডিও মানে আসে না ভালো করে, তো আজকে আসলাম একটু সন্ধ্যাবেলার দিকে। তো অনেক রাতও হয়ে গেছে, আমাদের বের হওয়ার অনেক দেরি হয়ে গেলো। তো কী করব, তো বেশি কথা বলবো না গাইস, তো দেরি হয়ে যাবে। তো আজকে আমার সাথে আসছে ছোটুদা, তো দেখতে পাচ্ছেন ছোটুদা কিছু বলে দেবা না, কিছু তো গাইস চলো এখন হেলমেটের মধ্যে যাই, ডাইরেক্ট কথা হচ্ছে। তো হে গাইস, এখন আছি আমি আমাদের বাগানের রাস্তায়। তো এখন আমি বের হলাম তো বাইক নিয়ে। তো অনেকদিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি। তো আজকের ভিডিওটা হলো, আমি মেনলি এটা আমার হলো এক্সট্রা করে ভয়েস আমাকে ওভার করতে হয়েছে। জানি বা কেমন ভিডিওটা হবে জানি না, তো দেখি এরপরে আমি ভালো করে ভিডিও মানে সাউন্ড কোয়ালিটিটা ভালো করে নেওয়ার চেষ্টা করব। এখন গাইস আমি এসে এখন চ্যাংমারি গেটে মানে চ্যাংমারি বাজারের এখানে আসি। তো এখন আমি যাব একটু বাজারের দিকে, দেখে আসি বাজারটা কেমন লাগছে। ভিতরে তো ঢুকবো না, ভিতরে তো এই একটা লোক কেমন বা হাটে দেখতেছে যে আমি আসতেছি, তাও ওকে পার হইতেই লাগে। কি বলবো আর, বাইরের দিকে যাব, একটা রাউন্ড মেরে চলে আসবো গাইস। দেখতে থাকো এখন অ্যান্ড এনজয় করো। আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে জানোই তো কী করতে হবে, সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে দিও। গেলাম কিছু দূর আগে গেলাম বাজার ভালোই ভিড় হয়েছিল, তাই আমি টুক করে সাইডের থেকে গেলাম। একটা চাচা ব্যাগ নিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে গিয়ে, তো কাকা নিজের মর্জি মতন পার হলো রাস্তা। তো পিছনের সামনে দেখার কোনো প্রয়োজন মনে করলো না, একটু ভিড় ছিল, তাই আমি আস্তে আস্তে করে গেলাম। হ্যাঁ অন তো আছে। তো এখানে একটু ফটোশ্যুট করলাম অ্যান্ড ভিডিও বানালাম। তারপরে আরে ভাই এই ফটোটা ভালো তুলছে, এটার থেকে এইটা বেশি ভালো আসছে। এই ফটোটা একদম দাঁড়ানো আছে না। চলো তো গাইস, তাহলে এখন আমার বাবার হিমালয়ানটা এখন আমি স্টার্ট দিব গাইস। বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম আবার। এই যে ফটো, ও জানো বাইক চালাচ্ছে না তুমি, অ্যাঙ্গেলটা কিন্তু ব্যাপক আসতেছে। অ্যাঙ্গেলটা আমার একটা ইসে নিয়ে নেবো নাকি, গোপ্রো ইসে হিরো 9। বাড়ি যা এদিকেও দেখো একটু। কি আজ পাবলিক তো এরা। রাস্তার মধ্যে হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে।
ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো আশা করি ভালো লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব গাইস প্লিজ, অ্যান্ড বন্ধুদের সাথে তোমাদের শেয়ার করে দিও, অ্যান্ড আমাকেও